এই হোয়াট আমি তোকে মারবো। এই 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 হোয়াট স্নান করে গোটা স্নান করলেই তো সরে যা, তুই সরে যা, তুই সরে যা। আবার এই হাত ধরা বন্ধ কর। তোমার বেশি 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 হাতে লাগে তো। হাত দিয়ে খেলা কিসে তোর? হাত দিয়ে খেলা কিসে? এই আমি শুয়ে পড়লাম, তুই যা ইচ্ছা কর। ওই আবার আবার কিডো কিডো মার খাবি। আরে বাবা গো, হাতের ওপরে উঠে চেপে লাগে। বেশ হয়েছে হোক, হোক। না আচ্ছা, পেটুতে হাত দিতে হবে? তুই কতটা খাওয়া হয়ে গেছে, পেটুতে হাত দিতে হবে? আর নয় ও বলছে পেটে হাত দেওয়ার জন্য, দেখো অনেকটা খেয়ে নিয়েছে, আবার বলছে দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার এত পেটুতে হাত দিলে হয় বাবা? এত পেটুতে হাত দিলে হয়? দুদিন ছাড়া পেটুতে হাত দিতে বলো? ওই চোখটা দেখো, দেখি কই, দেখি মুখটা, দেখি চোখটা, মুখটা দেখো। আর না, আরে পারবো না আমি। আবার কি করতে? পারবো না, আবার হাতকে টেনে নিয়ে যাচ্ছে। পেটুতে কি হয়েছে বাবা? পেটুতে কি হয়েছে? দেখি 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 দেখি, পেটুতে কি হয়েছে দেখি। বাবা পেটু তো ভারী হয়ে গেছে, অনেক খেয়ে ফেলেছো। আচ্ছা ঠিক আছে, আর না দাঁড়ানো, আমার তো নাক চুল করছে না, আমার নাক চুল করছে, দাঁড়া আমার নাক চুল করছে, দাঁড়া। ওই ননি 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 বাচ্চা কই, আমার ননি বাচ্চা কই? কি করবো? কিরো শীতকাল মানে কেমন দাগ করেছে হাতটা, বারবার ধরে বলছো কি? পুরো হাতের উপরে শুয়ে বেড়াচ্ছে, আমি হাত ছড়িয়ে নিচ্ছি। এইটা কুলুকুলি, আমার কুলুকুলি নাই নাই করেছো, এটা হাত ছড়িয়ে নিচ্ছি। ওলি টুটুন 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 টুটুন, আমার পাপা টুটুন কই, আমার ননি পাপা টুটুন কই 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 কই। সবার হ্যাঁ, পেটে এই যে হাত রাখছি, সবার টুটু খাই পাপা, টুটু খাই। আমি নাক চুলকোবো না, তুই বল আমাকে। হাই তাকে এইটা নাক চুল করছি, দেখ।
এই তো হাত চলে। ছুপড়ো ছুপড়ে কে ছুপু করে কে চুপ করে, ওরকম বলতে আসে কি? বলতে নেই বাবা, বলতে নেই, বলতে নেই আমার ননি বাবা, বলতে নেই, বলতে হবে না। তুমি হ্যান্ড চেক করবে? ও বাবা, না আমার হাতে কিছু নেই। দেখি পেটুটা দেখি। আচ্ছা পেটুটা ভার হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, একদিকে ভার হয়ে গেছে। মুখখানা দেখো, পেটুতে হাত বুলিয়ে দিতে হবে, হাত দিয়ে আদর করে দিতে হবে। মুখখানা দেখো, ঘুম পাচ্ছ, ওই ঘুম পাচ্ছ। না বাবা কাঁদতে নেই, কেন কান করো তুমি? আচ্ছা শুয়ে পড়ো, আসো আমার কাছে আসো, আমি শুয়ে দিচ্ছি, আসো। আজ তুমি ভাত খাওয়ানি, আজ আও খেয়েছো? আও মানে হচ্ছে আমাদের কিরো ডিম সিদ্ধ খেয়েছে। আচ্ছা শুয়ে পড়ো, আমি হাত বুলিয়ে দিচ্ছি, শুয়ে পড়ো। হ্যাঁ এটা মাথাতে ঘুমো। আমি যে কোন অ্যাঙ্গেলে শুয়ে আছি ওর জন্যে। মাইটু খুলি বাপ্পা, আমার ছোনা পাপ্পা, আমার কুচু পাপা। হাই দেখ কি হলো? নন্টি শোনা, নন্টি বাবা। আচ্ছা তুই এক কাজ কর, আচ্ছা ঠিক আছে আমি আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। এই হাতটা তোরই হাত, হ্যাঁ এই হাতটা শুধু তোরই জন্য কাজ লাগবে। তো পেটুতে টুটু করছে, তুমি ননি করছে, আমার ননি বাচ্চার হাত। শান্তি, পেটুতে হাত বুলিয়ে দিচ্ছে। আর নয় বাবা, আর নয়, ঘুমো করো।